হেভি পিছল। এই তুই গাড়িটাকে স্ট্যান্ড করে আমার গাড়িটাকে ঠেল, তারপর তোর গাড়িটাকে আমি ঠেলি পেছনের দিকে। নয় যাবি কি করে? গাড়ি ঘোরানোর জায়গা আছে? হ্যাঁ, কোথা থেকে ঘোরাবি? এখানে গাড়ি ঘোরাবি? হ্যালো সবাইকে, আমার গা হাত পা কি ব্যথা করছে। আজকে তৃতীয় দিন, এখন বাজে 7:30। ঘুম ভেঙেছে, অনেকক্ষণ থেকে উসখুস করছিলাম। পায়ের রগগুলো কি ব্যথা। কাল পাহাড়ে ওই উঠার চেষ্টা করেছিলাম, আর কোনোদিন অভ্যাস না থাকলে যা হয়। আমার এত ক্লান্ত লাগছে, এত ঘুম পাচ্ছে, কি বলবো আমি। যাই হোক, আজকে সকালে শুরু, কালকের মতনই আজকেও একটু বেরোনোর আছে। কোথায় কোথায় যাবো সেগুলো তোমাদেরকে দেখাবো। আর এখন উঠবো, উঠে একটু ফ্রেশ হবো, সকালে নাস্তা পানি করবো, তারপরে বেরোবো। হ্যাঁ গাইস, এই সবে বেরোলাম, একটুখানি টিফিন নিতে বেরিয়েছি। তো আমার এখন একটু ডাব খেতে ইচ্ছা করেছে। তো এই কলকাতার মতনই দাম এখানেও 50 টাকা 40 টাকায় ডাব পাওয়া যায়। তো এটা চুজ করলাম, ওই যে কাকা কাটছে। মানে ডাবটা খেয়ে কালকের মতনই ধোসা আর ইডলি খাবো, ঠিক আছে। আর ওরা হোটেলে আছে, তো আমি বললাম আমি যখন বেরোচ্ছি খাবারটা নিয়ে আসি। তো খাবারটা নিয়ে খেয়ে ফ্রেশ করে, মানে ফ্রেশ হয়ে তারপরে আবার বেরোবো। সেরকম একটা মিষ্টি নেই, একটু পানসে টাইপের, আর ঠিক আছে। খালি পেটে ডাব খাওয়া খুব উপকার, আজকের জন্য দরকার। আর কাকা বলছে এটা কচি ডাব। হ্যালো গাইস, এই আমাদের সব কিছু কমপ্লিট, টাকা দিয়ে দিলাম, হোটেলের রুম লক। তো আজকে হচ্ছে তৃতীয় দিন, আমরা বেরোচ্ছি। আর এখন বাজে 10:10। তো সারাদিন আজকে আমরা থাকবো, কিন্তু সিরিয়াসলি বস আমার না পায়ে হেভি ব্যথা। এবার কোনোদিন যেহেতু পাহাড়ে উঠিনি আমি, সে আমার পার্টিকুলার এই থাইটাতে এত ব্যথা কি করে বলবো। আর গাড়ি আমাদের হোটেলের নিচে রয়েছে, তো গাড়ি নিয়ে আমরা বেরোবো। তো রাস্তায় গিয়ে কথা বলছি আবার। আজকে আমাদের লাস্ট দিন ঘোরার, তো ভালো করে আজকে একটু ঘুরে নিই। ওই যে গাড়ি হোটেলের ভেতরে আমরা গাড়ি ঢুকিয়ে দিই রাত্রিবেলায়। আর এখন বের করছি, কালকে তো আর গাড়ি থাকবে না, কাল তো আমাদের বাড়ি ফেরার সময়। তো রাস্তায় গিয়ে কথা বলছি, দাঁড়াও। হ্যালো, 10:30 বাজে, কিছুটা রাস্তা এসেছি। তো আমরা এখন যাচ্ছি নারোয়া পাহাড়ের দিকে। আর ও মেডিসিন খুঁজছে, একটা মেডিসিন দরকার, আর যেটা কলকাতায় পাওয়া যায় সেই মেডিসিন এখানে পাওয়া যায় না। আর হালকা হালকা রোদ আছে, একটু গরম লাগছে। এদের রাতে যেরকম ঠান্ডা লাগে, রাত দিনের বেলা সেরকম গরম লাগে। এখানে একটা সিস্টেম দেখো, উপরে ট্যাঙ্কি আছে, আর তার উপরে আছে একটা সোলার সিস্টেম। আর নিচে ওই যে কল থেকে জল পড়ছে, এখানে মোটর লাগানো আছে। মানে যখন জল আসে তখন এই জলটা উপরে গিয়ে স্টোর হয়, ওই সোলার সিস্টেমের মাধ্যমে মোটরটা চলে। আর পরে যখন জলের প্রয়োজন হয়, ট্যাঙ্কের যতক্ষণ জল থাকে ওখান থেকে ইউজ করা যায়, বেশ ভালো। কিন্তু কলকাতায় এরকম জিনিস দেখিনি আমি। ঝাড়খণ্ডে এই জায়গাটায় একটু জলের প্রবলেম হয় মাঝে মাঝে, তো জল রাখার জন্য বেশ একটা ভালো পলিসি। কিন্তু এটা সোলার সিস্টেমের মাধ্যমে মোটর দিয়ে জল উঠবে, ওখানে গিয়ে স্টোর হবে, আর মানুষ ইউজ করতে পারবে। আমরা আবার রওনা দেওয়া শুরু করলাম। ওর ওষুধটা পেয়ে গেছে, ও ওই কোনো একটা মেডিসিনের প্রয়োজন ছিল। আর এখানকার রাস্তাগুলো খুব পরিষ্কার পরিচ্ছন্ন, আর চারিদিকে ভিউটাও খুব সুন্দর। গাড়ি চালালে লাগছে ঠান্ডা, কিন্তু দাঁড়ালে লাগছে রোদ। ওই দেখো দূর থেকে আবার একটু পাহাড় দেখা যাচ্ছে। সব থেকে বড় বিষয়, আমি হিন্দি পড়তে পারি না, বুঝতেও পারছি না এগুলো কী লেখা আছে। কত কিছু লেখা আছে, এই কিষাণ আন্দোলনের মনে কিছু হবে হয়তো। আর ঢাল রাস্তা আবার,
আজকে আমাদের যে ঘোরার ফার্স্ট প্ল্যান সেটা হচ্ছে 22 কিলোমিটার সামথিং কিছু একটা আছে মনে হয়। তো এখন আমরা যাবো, অলরেডি 5-6 কিলোমিটার হয়তো চলে এসেছি, বাদ বাকি এটা বাকি। ঠান্ডা ঠান্ডা বেশ হাওয়া লাগছে, খুবই ভালো লাগছে। দেখো সে বন্ধ রেখা নদী, কিন্তু নদীতে জল নেই সেরকম একটা। এখানে রাস্তাগুলো কখন উঁচু কখনো নিচু। ওকে, রাস্তা শেষ, এবার মাটির রাস্তা মনে হয়। নুড়ি বালি আছে। ওকে, রাস্তা বলছে এটা থেকে, আমার তো মনে হচ্ছে না এই রাস্তাটাই। যাই হোক, ম্যাপ তো দেখাচ্ছে এই রাস্তা। কোথায় যাচ্ছে আমি জানি না। এ ভাই, তুই ঠিকঠাক যাচ্ছিস তো? হ্যাঁ, হ্যালো, আমরা যাচ্ছি কোথায়? সেটা নালোয়া পাহাড় কি এই রাস্তা? তাই এই তুই গাড়িটাকে স্ট্যান্ড করে আমার গাড়িটাকে ঠেল, তারপর তোর গাড়িটাকে আমি ঠেলি পেছনের দিকে। নয় যাবি কি করে? গাড়ি ঘোরানোর জায়গা আছে? হ্যাঁ, কোথা থেকে ঘোরাবি? এখানে গাড়ি ঘোরাবি? কিন্তু তোকে তো আমার গাড়িটা একটু টানতে হবে ভাই, এটা পুরো ঢালু জায়গা, আমি উঠাবো কি করে গাড়ি? ঠেলতে হবে তোকে একটু। কি অবস্থা, গুগল ম্যাপ আমাদের বরবাদ করে দেবে। গুগল ম্যাপ একবার আমার দাদাকে দেখিয়েছিল, সুদীপ ডেলিভারি স্পট হচ্ছে গঙ্গার মাঝখানে। এখান থেকে চাবি ঘুরা, তুই ঘুরিয়ে দিবি আমার গাড়িটা? তুই ঘুরিয়ে দে তাহলে, অত সোজা ভাবছিস? আমি তো ঘুরিয়ে দেবো ওখানে। এখানে ঘোরা, এইখানে ঘোরা। হ্যাঁ, ঝোপঝাড়া নিয়ে চলে যাবো আমি। লোকজন চলে এসছে, তা কি করবো? এই গাড়ি মনে হচ্ছে খাদেই পড়ে যাবে। ওখান থেকে সাইকেল দাঁড়িয়েছে, তুই নিচে নামে গিয়ে শুনে যাবি। আরে ঘুরিয়ে দে পুরো। আরে বালি না, এই গুগল ম্যাপ আমাদের কোথায় ঢুকিয়ে দিয়েছে দেখো। রাস্তাঘাট কিছু নেই, ম্যাপ বলছে দিক থেকে যেতে। ওকে, আমরা ওখান থেকে বেরিয়ে গেছি। গুগল আমাদের ভুল রাস্তা দেখিয়েছে, মানে কেউ হেঁটে ফেটে গেছিলো হয়তো, আমাদের রাস্তা দেখাচ্ছে ওই রাস্তাটায়। মাঝে মাঝে এরকমই দেখায়, খালের মাঝখান থেকে, মাঠের মাঝখান থেকে। যাই হোক, আমরা আমার বনের মাঝখান থেকে যাচ্ছি, নিঝুম এলাকা, একটা লাইট নেই। ওকে, জোডো গোয়া হাতা কত কিছু লেখা আছে এখানে। আর আমাদের 19 কিলোমিটার মতন বাকি আছে। ঠিক আছে, আর 19 কিলোমিটার বাকি, রাস্তা পুরো ফাঁকা, ওয়ান ওয়ে বাট ফাঁকা। তুমি
ভাবে তুমি যেতে পারবে, রাস্তা কন্ডিশন খুব ভালো। এই ঢালু আর উঁচু একটু আছে, আর ছোটো ছোটো দোকান এগুলো, মাথায় করে জল নিয়ে আসছে নিচ থেকে। দেখো ভিউটা দেখো, এখান থেকে স্ট্রেট নামবে, নেমে আবার উঠবে। তো এটাকে যদি ফ্রেমে বন্দি করা যায় কেমন হবে না। পাহাড় পাহাড় পাহাড়, বাহ, রাস্তাও খুব সুন্দর, সিনারি খুব সুন্দর, বিন্দাস। এখন বাজে 11:50 আর আমাদের আর 8.3 সামথিং বাকি আছে, মানে ওই 8.5 কিলোমিটার এখনো বাকি 24 কিলোমিটার থেকে। অনেকটা রাস্তা চলে এসেছে, আর একটু বাকি আছে। আর এই রাস্তা শেষ না হলেই মনে হচ্ছে ভালো, মানে এত অসাম লাগে। দেখো তোমরা শুধু একটুখানি ভাবো, এই তো তোমরা কারেন্ট সিচুয়েশনে যদি এখানে থাকো ঠিক কীরকম ফিল করবে। দূর থেকে পাহাড় দেখা যাচ্ছে, বনের মাঝখান থেকে এরকম সোজা রাস্তা, অসাধারণ। পাহাড়, পাহাড়ের পেছনে পাহাড়, তার পেছনে আবার পাহাড়। তেলটা রিফিলিং করব, এখানে প্রায় 6 টাকা কম। আমাদের কলকাতাতে 106 টাকা, এখানে 99.96 টাকা ফুল होगा, कार्ड में होगा। ठीक है, ফিলটা করতাম না আমি, কালকে তো বেরোবো, আর কালকে আর ভরার ঝামেলা রাখবো না। তো আজকে আমি একবারে এখনই ভরে নিচ্ছি। আমি বেশি না, 300-400 টাকা খাবে আর তেল। এই তেল ভরা হয়ে গেছে, প্রায় না পুরোপুরি 6.5 লিটার তেল খেলো। আর এখানে তেলের দাম একটু সস্তা কলকাতা থেকে। তো আমার টোটাল 750 টাকা তেল লেগেছে এখন অবধি ঘোরার জন্য। ঠিক আছে, আমার হিসাব খরচ হলো যে 1,500 টাকা তেল লাগবে যাওয়া আসার ঘোরা নিয়ে। তো 750 টাকার ফুল হয়ে গেল, আর ভরতে হবে না আমাকে। আবার কলকাতায় গিয়ে ভরবো। তো কলকাতার তেল আর ঝাড়খণ্ডের তেল এখন মিলেমিশে একাকার। আবার গিয়ে ঝাড়খণ্ডের উপরে আবার কলকাতার তেল মিশবে। তো লেটস গো। এখন আমরা 12:05 বাজে, এখন একটা স্পট ঢুকিনি আর কি, আমাদের গাড়ি চালাচ্ছে। আর স্পট দেখার থেকেও এই যে ফিল না, এই যে লাইক যেরকম মানে সুন্দর যে জিনিসগুলো দেখা যাচ্ছে, অসাধারণ। তো এটা একটা চেক পোস্ট আর কি, এখান থেকে আমাদের ঢুকতে হবে। স্যারেরা বসে আছে এখানে, তো আমরা এন্ট্রি করে নিয়েছি হয়তো। এই গাইজ এখন 12:25, অলমোস্ট আমরা পুরোটাই এসে গেছি। ঘুরতে ঘুরতে যেতে হবে জায়গাটাতে। ঠিক আছে, ওখানে পুরোটাই ঘোরার জায়গা আর কি। পাহাড় আছে, নদী আছে, একটা ছোটো একটা ঝর্ণা মনে আছে। তো যেটা মেন জায়গাটা ছিল সেটা আমরা ছাড়িয়ে চলে এসেছি। সেটা হচ্ছে একটা কলোনি টাইপের, একটা সিটি টাইপের। এবার এখান থেকে স্টার্ট হচ্ছে মেন আরো, মানে ওইদিকে 24 কিলোমিটার আর এদিকে আবার আরও 7 কিলোমিটার, মানে অ্যাপ্রক্স এই 31-32 কিলোমিটার আমাদের টোটাল যেতে হবে। আর এতক্ষণ ভালো রাস্তা ছিল, এবার শুরু হয়েছে নাচন কুদনের। কুয়াশার আচ্ছন্ন, এগুলো তো নর্মালি ছোটবেলায় আসতাম না আমরা, এরকম একটা দাগ দিয়ে এরকম আবার একটা দাগ, ঠিক অ্যাজ ইট ইজ ওরকমই দেখতে লাগছে। তখন পাহাড় আসলাম এরকমই করতাম, এই তুললাম, এই নামালাম, আবার তুললাম, সেম উঠলো নামলো আবার উঠছে। জায়গাটা দেখো, শুধু কিছু বলার নেই এখানে। ঘন্টার পর ঘন্টা কেটে যাবে যদি এখানে কেউ একা একা বসে থাকে। আর ওই যে পাহাড়,
জল কত পরিষ্কার দেখো। এই জাস্ট এলাম ভাই, জলের কালার দেখো, পুরো নিচ অব্দি দেখা যাচ্ছে। আমি অল্প একটু নেমেছি আমি, ঠিক আছে, বেশি তো নামিনি। ফুল প্যান্ট পরা তো ভিজে যাবে। আর হালকা হালকা স্লিপ আছে, বাট জলের কোয়ালিটি অসাধারণ। দেখো পুরো দেখা যাচ্ছে, ঠিক আছে। আর ওখানে অনেকগুলো বড় বড় পাথর আছে, অনেকে বসে ওখানে। আমি তো আপাতত এখানে এসেছি। এই জায়গাগুলো একটু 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 স্লিপ, ঠিক আছে। আমি ওইখানে গিয়ে একটু বসবো। তুই নেমে গেছে অলরেডি। ওয়াও। আর আমি তো পড়ে গেছি, ভেবেছিলাম যে ভাই জিন্সের প্যান্ট পরে নামবো, ওগুলো যে মেলতে দিয়েছি আমি, এগুলো সব জামা প্যান্ট সব মেলা হচ্ছে, আর সব খুলে রেখেছি। মোবাইল টোবাইল সব ভিজে গেছে আমার, তাতে সমস্যা নেই, সব করে ওয়াটারপ্রুফ আছে। আর এটা নিয়ে তো কোনো চাপই নাই আমার। সো আমি এবার জলে নামবো। হেভি পিছল, জলটা কতটা পরিষ্কার দেখো তোমরা, ভালো ফিল হচ্ছে। জল দেখো কত, আর খুব পরিষ্কার জল। হ্যাঁ, আমার জামা প্যান্টটা ভিজে গেছে, এটাই খারাপ লাগছে। ভিজে ভিজে যেতে হবে। আর যা রোদ আছে মোটামুটি পাথরের উপর পুরো একদম ফ্ল্যাটভাবে মেলে দিয়েছি, আশা করি শুকিয়ে যাবে। কতগুলো ঘোরার জায়গা প্ল্যানিং ছিল আজকে, তো জানি না কটা ঘোরা হবে, বাট এখান থেকে সিরিয়াসলি বলছি উঠতে ইচ্ছা করছে না। পরিষ্কার যেটা দেখা যাচ্ছে আমাদের, তিনবার পরে চার পড়বো না এবার ভাই, শুকনো জায়গায় যাবো। এখন বাজে 2:15। অনেকটা সময় এখানে থাকলাম। প্যান্ট নিয়ে যেহেতু পড়ে গেছিলাম, প্যান্ট পরে জলের মধ্যে ভিজে গেছিলো। হালকা করে শুকালাম, এখনও ভেজেই আছে বেসিক্যালি, বাট যেতে হবে, অনেকটা দূরই এসছি। আর দুপুরবেলা খিদেও পাচ্ছে, আর ওদেরকে ছেড়ে দিয়েছি আগে আগে, কারণ কেউ ফোন করছে। আবার ঘাটশিলার দিকে ফিরছি, 2:30 বাজতে যায়। আর প্যান্টটা যদি একটু ভেজা, জামাটা পুরো শুকিয়ে গেছে, প্যান্টটা ভেজা বলে হালকা হালকা ঠান্ডা লাগছে পায়ে। আর আমি একেবারে স্লোতে একদম গাড়ি চালাচ্ছি। গ্রাম বাংলা থেকে আস্তে আস্তে যাওয়ার মজাটা আলাদা, তার মাঝখানে গাছপালা আছে, বেশ ভালো লাগছে। সিরিয়াসলি একা একা ঘোরার মজাটা সত্যি খুব আলাদা, খুব অ্যাডভেঞ্চার। এই যে আমি পড়ে গেছি, প্যান্ট ভিজে গেছে, এগুলো একটা স্মৃতি মনে থাকবে। এরকম একা একা ঘুরে বেড়ানোর মজাই আলাদা সত্যি ভাই। ওখানে একটা গুলটি পড়ে আছে, দেখি দেখি, সেটা যদি আমারটাতে লেগে যায়। হ্যাঁ ঠিক লেগে যাবে এটা, বাট আমি এটা লাগাতে পারবো না, তো এটা বের করতে হবে। তো কাজের কাজ হবে না। তো গাইস এখন 2:45 বাজতে যায়। এই কিছুক্ষণ আগে ওই এরিয়াটা ছাড়লাম, আবার মেন রোডে উঠে গেছি। আর এই সুবর্ণ রেখা মনে হয় এটা। আর সোজা আবার রিটার্ন যাচ্ছি ঘাটশিলার দিকে, প্রায় 24 কিলোমিটার সামথিং। আর ওরা কোথায় আছে আমি জানি না, ফোন তো ব্যাগে, ফোন করিনি। আর ওরা আপাতত এখনো করেনি, আর দরকার নেই ফোন করার, কারণ ওরা অনেকটা এগিয়ে গেছে, আমি অনেকটা পেছনে। থাকতো আমার জন্য কেন দাঁড়াবে, যেটা তুমি ওখানেই দাঁড়াতে পারতো আমার জন্য, কোনো প্রবলেম। এখানে কী খাওয়া পাওয়া যায়, আমার সেরকম কিছু খিদে পাইনি এখান থেকে কিছু খাওয়ার মতন নেই। তো চলো, ঘন জঙ্গল, আর এখান থেকে আমি ঘাটশিলা ঢুকবো। হ্যাঁ ওদেরকে পাইছি, ওরা একটু আগে এসে গেছিলো, এই হোটেলে বসে আছে। আর আমি এলাম, প্যান্টটা অনেকটা শুকিয়ে গেছে, একটু কিছু খাওয়া দাওয়া করি। কী খাবো দেখি কী কী পাওয়া যায়। হ্যাঁ এখন বাজে 3:30, তো খেতে বসেছি। আর এই পুরো রাস্তাটা তো ফাঁকা ছিল,
এখানে একটু জনবহুল এলাকা, এখানে খাবারের দোকান আছে। তো এখানে আর কোনো মেনু আপাতত নেই, পুরো লাঞ্চ টাইম যেহেতু শেষ হতে যায়। আমি নিয়েছি হচ্ছে এই যে ধোসা ছাড়া কিছু ছিল না অবশ্য। আর ওইখানে তো ধোসা খেয়েছি, ওই যে জায়গায় রয়েছি আর কি, ওইখানকার ধোসা আর এখানকার ধোসা অনেকটাই তফাৎ। খাওয়া কমপ্লিট হয়ে গেছে। দুটো মিষ্টি চয়েস করেছি, ঠিক আছে। যেটা ভেবেছিলাম আমি সোম পাপড়ির মতো, বাট এটা সেই দিলখুশ আছে না, দিলখুশ, টাইপ অফ দিলখুশ ওটা। আর এটা হচ্ছে বেসনের লাড্ডু। গাইস খেয়ে দে বিশ্রাম নিয়ে বেরিয়ে পড়লাম। এখন আমার 4:08। আমরা আই থিঙ্ক এখন রুমকিনি মন্দির একটা কি আছে, কোনো দেবদেবীর মূর্তি বা মন্দির, আমরা এখন ওই দিকের উদ্দেশ্যে রওনা দিয়েছি। মনে হচ্ছে এটাই সেই মন্দির, রুমকিনি মন্দির। বাহ, নারকেল লাল কাপড়ে বেঁধে লাগানো, দুর্গা মায়ের রূপ, কারণ মহিষাসুর আছে, বধ করছে। হ্যালো গাইস, এখন 4:30 প্রায় বেজে গেছে। দেবদেবীর আরাধনা করে দেখে এখন আমরা ফেরার পথের দিকে আছি। সত্যি বলতে এত ঠান্ডা লাগছে, আমি কি বলবো। আমি জ্যাকেটটা নিয়ে আসিনি, আমি যে কত বড় ভুল করেছি সেটা আমি ফিল করছি। তো ফাইনালি আমাদের 3টে স্পট ঘোরা হলো আজকে আর কি। আই থিঙ্ক এবার আমরা বাড়ি যাব, 5:10 বাজে, অনেকটাই পথ বাকি। বাড়ি মিনস আমাদের হোটেলে। আর এই ড্যামটাকে ছেড়ে আমরা এগোচ্ছি। মালগাড়ি যাচ্ছে। তো গাইস আমরা মেন হাইওয়েতে উঠে গেছি, আমরা হাইওয়ে দিয়ে ফিরছি। আমরা এসে গেছি, এই যে হোটেল, আমাদের হোটেল আকাশদ্বীপ। হোটেলটা সত্যি খুব ভালো, পরিষ্কার পরিচ্ছন্ন, রুমের সাইজও খুব ভালো। গাড়িটা বাজাতে এখানে থাকুক, রাত্রিবেলায় আমরা গাড়িটা তুলে দিই ভেতরে। হ্যাঁ হ্যালো, 9টা বেজে গেছে, কালকে তো বেরোতে হবে। তো আমার সব কিছু অলমোস্ট গোছানো হয়ে গেছে এগুলো। আর আমি এখন একটু তাড়াতাড়ি খেয়ে নিচ্ছি রুটি আর চিলি চিকেন। আর কালকে সকাল সকাল বেরোবো, কটার সময় বেরোবো আমি জানি না। ঘুম ভাঙতে হবে, আসলে এনার্জি থাকতে হবে। তো খেয়ে নিই। আর আজকে যদি একটুখানি আর কি বক বক করবো না, আমার পাছায় লেগেছে, এই ভিডিও পড়ে গেছিলাম, তো খেয়ে ধপাস হয়ে যাবো। তো টাটা, আজকে একটুখানি দেখা হচ্ছে পরে।